আমাদের এই ফিঞ্চ পাখি রয়েছে। দেখো ফোনের লাইট পড়ছে বলে ভয়েতে ওড়াউড়ি করছে। কিছু পাখি নিচেও বসে রয়েছে, আবার মোবাইলের দিকে তাকিয়ে দেখছে। দেখেছো বন্ধুরা ফিঞ্চের বাচ্চাগুলো কেমন ফোনের দিকে চেয়ে আছে। দেখো 3টে বাচ্চাই ফিঞ্চের বড় হয়ে গেছে। এটাতে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা বাচ্চা ফুটে গেছে। আর এতগুলো ডিম রয়েছে, এগুলো ফুটতে একটু টাইম লাগবে। একটা বাচ্চা ফুটে গেছে। দেখো বন্ধুরা কেমন সুন্দর তাকিয়ে আছে বাচ্চাগুলো ফোনের দিকে, ফোনের ক্যামেরার দিকে। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা। বন্ধুরা তোমরা নিশ্চয়ই আমার অনেক ভিডিওই দেখেছো, সো প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল টু সি নিউ ভিডিও। নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য, ভিডিও দেখার জন্য প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং আমার পাশে থাকুন। প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা, এরকমই আরও নতুন নতুন অনেক ভিডিও দেখার জন্য।